গরম পড়া শুরু হচ্ছে, অবশ্যই পাখিকে স্নান করাতে হবে। যাদের যাদের বাড়িতে পাখি আছে, সে যে কোনো পাখি হোক, প্রত্যেকটা পাখিকে অবশ্যই গরমকালে স্নান করাতে হবে। খাঁচার মধ্যে অবশ্যই স্নান করার জন্য পরিমাণ মতো জল দিয়ে রাখবে। অনেক পাখি আছে যারা নিজেরাই স্নান করে নেয়, আর যেসব পাখি স্নান করতে চায় না তাদেরকে জোর করে স্প্রে দিয়ে স্নান করিয়ে দেবে। তবে আমার লাভবার্ড পাখি যে এখন স্নান করছে, ওটা ওদের খাওয়ার জন্য দেওয়া জল। আমি স্নানের জন্য জল দিই বেলার দিকে, তারপর দুপুরের পরে বের করে নিই। ও এখন স্নান করছে বিকাল 5টার সময়।